বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন নাজিরাবাদে আছি, আমাদের বাড়ির সাহেব বাড়িতে। আমরা গড়ে এখন আইছিলাম কয়দিন। এই হেমন্তের শুরু, ধান কাটার মৌসুম শুরু হইব। আজকে হঠাৎ করে একটা পাখি আইছে আমার এখানে ঢুকতে, এটা যখন বাগাদাইয়া। বাগাদাইয়া পাখিটা খুব এখন দুষ্প্রাপ্য। বাগাদাইয়া এটা ঠোঁট অনেক কড়া। এই বাগাদাইয়া এটা চড়ুই জাতীয় না, এটা খুব এখন আজকে এই বাগাদাইয়া সম্বন্ধে কই, খুব দোয়েল পাখি আছে বাড়িতে দেখি বাগাদাইয়া। এটা কীভাবে ইয়া ঢুকছে যে এটা আল্লাহ জানেন। বাগাদাইয়া পাখি, বাগাদাইয়া। এখন পাখিগুলার আমরা এমন হয়ে গেছি, একটা কথা কই, মনের দুঃখের কথা কী কই। সরকার মনে করে জনগণ বোধহয় সরকারের বিপক্ষে গেছে কি। আমরা জনগণ এখন যেমন একটা কাঁচায় বন্দি। রে যেমন আমরা যে জনগণ যে কথা খুঁজতে দেয় না, খাঁচার ভিতরে তারা বাক্সারে খাঁচার ভিতরে ঢুকে রাখি দিছে। সেই পাখিটার যেমন জীবন, রে পাখিটা একটা কথা আছে, পাখিটার বুকের জন্য তীর মেরো না, তাকে গাইতে দাও। পাখিটার আমি ছাড়ি দেবো। রে পাখিটার আমি ছাড়ি দেবো। বাগাদাইয়া পাখি এখন ছাড়ি দেবো, যেহেতু খাঁচার মধ্যে ঢুকছে, আমি দেখি এইদিকে ঢুকাই দেবো। পাখিটারে মুক্ত বাতাসে, আমরা জনগণেরও মুক্ত বাতাস চাই। মুক্ত বিহঙ্গের মতো আমরা পৃথিবীতে বাংলাদেশে কেন বিশ্বে আমেরিকান স্টেবল লিবার্টির সামনে সবাই সব কথা কইতে পারে, নিজের মত প্রকাশ করতে পারে। আমরা দেশে কী অসুবিধা মত প্রকাশের? ইয়া আল্লাহ, এইটা অলিয়া উলিয়ার দেশ, মৌলিবাজার। আমরা সাহেব বাড়িতে আছি, আমার বাড়ির এখানে দিঘি আছে। আগে আমরা বাড়ি সম্বন্ধে দেখছেন, আমার বাড়ি নাজিরাবাদ, গ্রাম নাজিরাবাদ, পোস্ট অফিস আমার মরুম চাষার নামে। এখানে অনেক কিছু আছে, প্রাকৃতিক সুন্দর একটা দিঘি, পুকুরগুলো আছে। পাখির নির্ভয়, পাখির বাস, পাখির কলতান শুনি। ঘুঘু আছে, পাখি, শালিক, চড়ুই। এই বাগাদাইয়াটা এখন প্রায় হারিয়ে যাওয়া পাখি। আমি এখন দেখি রাত্রে না সকালে ছাড়িয়ে দেবো। বাগাদাইয়া আপনারা দেখেন আমার পাখিটারে কী করে, কীভাবে ঢুকছে বাগাদাইয়া। আমরা জনগণ যখন মুক্ত করে মানুষের কথা বলতে, এইটারও আমি তাহলে পাখিটা আমি এটা ছাড়িয়ে দেবো একটু পরে পাখিটারে। আল্লাহ, আপনারা দেখেন আমার পাখিটার অবস্থা। আমার এখানে আশ্রয় নিচ্ছে বা ঢুকে গেছে যে কোনোভাবে, এটা আমি খাইতে ছাড়িয়ে দেবো। এই পাখি দুষ্প্রাপ্য পাখি, আর কত কম। বাগাদাইয়া এটা মুক্ত বিহঙ্গ মতো উড়িয়ে দেব। এটা একটা আনন্দ আমার পাখিটার সম্বন্ধে। পাখিটা ছাড়িয়ে দেবো। আচ্ছা, ধন্যবাদ দিতেছে ইপি চ্যানেলের পক্ষ থেকে। আপনারা দেখেন, প্রবাসীরা দেখেন। আর প্রবাসীরা কদিন আগে আমি একটা জিনিস চাচ্ছিলাম, ডিপি আমেরিকান রাষ্ট্রদূত দেন মর্জিনা, তারে দিয়ে আসে আওয়ামী লীগ দিছিল কাজে মেয়ে মর্জিনা বলে গালি। আর যারা বাংলাদেশে গালি দেওয়ায় তারা দেয় হাততালি। হায় রে দেন মর্জিনা। এখন আলিবাবার 40 সুর এখন দরবকে কয়েক লক্ষ সুর হয়ে গেছে বাংলাদেশে, কুইক রেন্টালের নামে। এই যে এইটার নাম কিটা বাগাদাইয়া নি? হ্যাঁ, উনি কৌতে তোমরা এই বাচ্চারা কো, তোমরা কিটা এটা আমরা এটা বালা নানি। হ্যাঁ হ্যাঁ, এটা বাগাদাইয়া নানি বা? হ্যাঁ হ্যাঁ, কই গেল কি? কিটা বাগাদাইয়া হালে চাই দিব আমি। হ্যাঁ, এটা হোক। পাখিটা তো এখন দুষ্প্রাপ্য। হ্যাঁ, দুয়াল কদিন আগে একটা আসছিল, সে উড়াল দিয়ে গেছে গে। আমার ওখানে চতুর্দিকে বাতাস ঢুকে যায়। ধন্যবাদ। হ্যাঁ, আমি জিপি চ্যানেলের পক্ষ থেকে বাগাদাইয়া পাখি ছাইড়া দেব। হ্যাঁ, একটু এইদিকে অডিয়েন্স দেখে পাখিটা দেখতে আসছে সব এই জায়গাতে। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ জিপি চ্যানেলের পক্ষ থেকে। আপনার এই বাগাদাইয়ারে দিয়ে যেখানে দেশি পাখি দিয়ে মারবা না, ছাড়িয়ে দিবা। হ্যাঁ, দোয়েল পাখি হয়, এই সকালে ঘুম ভাঙে পাখির কলতানে। ধন্যবাদ। আপনার প্রবাসীরা, আমেরিকা প্রবাসীরা বাংলাদেশকে পাবেন। এই পাখিটা এইটুকু আমি বার করি। আহারি পাখি একটা কথা আছে না, যে পাখিটা বুকের জন্য তীর মেরো না, তাকে গাইতে দাও। আহারে পাখি, এই পাখি। ধন্যবাদ।